আমাদের গ্রাম। তুমি তো বললে আমার শ্বশুর মশাইকে চেনো, শাশুড়ি মাকে চেনো, আর এক্ষুনি যিনি আমাকে এই ঘরে পৌঁছে দিয়ে গেলেন সেই চাচা শ্বশুরকেও তো তুমি চেনো। গুলাম ভাই আমাদের কতদিনে চিনা। আচ্ছা, গুলাম ভাই তো হলো গিয়ে টিভি, তুমিও? না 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 না, আমি টিভির লোক নই, কাগজের লোক নই। আসলে লিখতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, জানতে ভালো লাগে, তাই অত দূর থেকে তোমার দরজায় এসে দাঁড়িয়েছি। তোমার গান শুনবো, কথা শুনবো। শাশুড়ি মা বলে দিয়েছেন তুমি নাকি খুব গুণী গাওনি। না না, আগে এখানে গান গাও দেখি, পরে কথা বলবো। ও আমার ছেলে লাল গো, আমি রাস্তা শেষে যে বন কাটালাম। ও আমার ছেলে লাল গো, আমি রাস্তা শেষে যে বন কাটালাম। আমার দুধের মাসুম ছেলে কোলেতে চাইহে দিয়ে, দুধের মাসুম ছেলে কোলেতে চাইহে দিয়ে। কোথায় আমার গো, কোথায় আমার ছেলে লাল গো। এই হচ্ছে আমার স্বাদের গান গো দিদি। নিরুক্ষরে গায়া গাউলির গান, কাপ, ছক, ঠ্যাক, সুটকি, এসব হাজারো রং তামাশা মিশানো পাঁচ মিশেলি পিঠতে আমার মায়ের কাছে শিখা। আমার মা ওই সালাদের মেয়ে, ওই সকিনা বিবি। সারাদিনের আর ভাঙা খাটুনির পর ভাঙা গলা এসব গান নিজেরে বড় নীলাজ লাগে রে বুবু। হেল্লা বিবি, কি বলবো তোমায়, দারুণ গেয়েছো, দারুণ। এত কষ্টের জীবন, সংসারের এত ঝামেলা সামলে কিভাবে দিনের পর দিন এমন গান গেতে যাও বলো তো? তোমরা যদি নিরক্ষর হও তাহলে আমি বলবো এমন জ্ঞানী নিরক্ষর আমি খুব বেশি দেখিনি গো। বুবু গো, এমন দেবতি তো তুমি দেখো না। বড় কষ্টের এই কষ্ট দেব কষ্ট করি, লজ্জা শরমের বেপর্দা করি, গানে গানে সব বলে ফেলিবে।